তুমি? কি বলছেন রাজকন্যা, আপনি মজা করছিলেন? হ্যাঁ, আমি কখনো তোমাকে ভালোবাসিনি। আমি রাজকন্যা, আর তুমি এক গরিব রাখাল। আর তোমার সাহস কি করে হলো আমাকে ভালোবাসতে চাও? আমি তোমার মতো রাখালকে কখনোই বিয়ে করব না। তাহলে আমার সব পরিশ্রম, আমার মায়ের কান্না সবই মিথ্যে? তুমি সত্যি অনেক বোকা রাখাল। তোমার মতো ছেলেকে নিয়ে শুধুমাত্র মজাই করা যায়, তোমাকে কখনোই ভালোবাসা যায় না। একবার নিজের দিকে তাকিয়ে দেখো, বামুন হয়ে তুমি চাঁদে হাত দিতে চাও? রাজকন্যা, একদিন আপনি বুঝবেন অহংকারের চেয়েও দামি হলো মানুষের হৃদয়। আর আপনি আমার মনটাই ভেঙে দিলেন। আহ, এই আবেগের নাটক বন্ধ করো রাখাল। যাও, তোমার গরুগুলোর কাছে ফিরে যাও। বেশি কথা বললে এখনই বাবাকে ডেকে তোমাকে ফাঁসিতে ঝুলাবো। আমি যাচ্ছি রাজকন্যা, কিন্তু মনে রেখো, যেদিন তোমার সৌন্দর্য মাটি ছুঁয়ে যাবে সেদিন এই রাখালের কথা মনে পড়বে। এতক্ষণ তোর সাথে ভদ্রভাবে কথা বলেছি, তুই তো ভদ্রভাবে কথা শোনার যোগ্যই নস। এখন এখান থেকে বের হয়ে যা, তা না হলে গলা ধাক্কা দিয়ে তোকে বের করে দেব। রাজকন্যা, আমি সব হারালাম তোমার জন্য। আমার ঘর, মা, স্বপ্ন, সব কিছু। আমি ভেবেছিলাম ভালোবাসা মানে ত্যাগ, কিন্তু ভালোবাসার বদলে পেলাম উপহাস। আজ বুঝলাম মার কথাই ঠিক ছিল। এই হীরা, এ তো আমার চোখের প্রতীক। রাজকন্যা, তুমি এটা নেওনি, কিন্তু আমি রেখে যাচ্ছি পৃথিবীর বুকে আমার ভালোবাসার প্রমাণ হিসাবে। হে ঈশ্বর, তুমি ন্যায়ের বিচার করো। আমি কিছু চাই না, শুধু ও যেন একদিন বুঝতে পারে আমার অনুভূতি কত গভীর ছিল। আমি এবার মুক্তি নিতে চাই এই যন্ত্রণা থেকে, এই পৃথিবী থেকে। এটাই সেই হীরা। আহ, কি উজ্জ্বল, কি সুন্দর! রাজকন্যা, সবাই বলছে এই হীরা অভিশপ্ত। এই হীরার কারণেই নাকি সেই রাখাল মারা গেছে। চুপ! আমি এইসব আজে বাজে গল্পে বিশ্বাস করি না। সৌন্দর্যের জন্য ত্যাগ তো কেউ করবেই। কিন্তু রাজকন্যা, ওই রাখালের আত্মা নাকি প্রতি রাতে এই প্রাসাদের আশেপাশে ঘোরে। আহা, এইসব গরিবের গল্প। এখন এই হিরেটা আমার গলায় মানাবে, ঠিক রানী দেবীর মতো। আহ, কত সুন্দর লাগছে আমাকে। এখন আমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। এই রাজকন্যা নীলা, তুমি ভুল করছো। এই হীরা প্রেমের রক্তে ভেজা। কে কে কথা বলছে? কে? এই রাখালের হৃদয়ের অশ্রু মিশেছে এই হীরায়। তুমি তার ভালোবাসার উপহাস করেছিলে, আজ সেই তোমার বিচার করবে। না, এটা কি হচ্ছে আমার শরীরে? আমার হাত, আমার মুখ মাটিতে পরিণত হচ্ছে। আমাকে বাঁচাও! রাজকন্যা, আপনার গায়ে মাটি জমছে। হায় ঈশ্বর! আমি ভুল করেছি। আমি রাখালকে কষ্ট দিয়েছি। আমাকে ক্ষমা করো। আমি আর অহংকার করব না। যেদিন মানুষের হৃদয়ের সৌন্দর্য চিনবে, সেদিনই এই মাটির মেয়ে আবার প্রাণ ফিরে পাবে।